2019 সালের লেভেল 1 পোস্টের জন্য আপনারা যারা এক্সাম দিয়েছেন তো আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সেই নোটিশটি পাবলিশ করা হয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে। এখানে যেটি বলা রয়েছে আপনাদেরকে অ্যাটেনশন করা হচ্ছে, আপনারা যারা এক্সাম দিয়েছেন 17/8/2022 থেকে 11/10/2022 পর্যন্ত আপনাদের এক্সাম ফির যে রিফান্ড টাকা সেই রিফান্ড টাকা কিন্তু দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বর কলামে এখানে যেটি বলা রয়েছে অনেকের যে ব্যাংক ডিটেলস সেটা 4 বছর আগে কিন্তু ইনপুট করা ছিল, তো তার মাঝখানে অনেক ব্যাংকের আইএফএসসি কোড এবং ব্যাংক এগুলো চেঞ্জ হয়েছে, যার কারণে এই আপডেট লিঙ্ক জারি করেছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। তো বন্ধুরা আপনারা 3 নম্বর কলামে যদি আসেন তো এখানে বলা রয়েছে 14/4/2023 থেকে 10টার পর আপনারা 30/4/2023 5টা পর্যন্ত আপডেট গুলো করতে পারবেন। তো সেখানে আপনাদের যে রিফান্ড টাকা সেই রিফান্ড টাকা কিন্তু দেওয়া হবে নির্দিষ্ট আপনার ব্যাংক অ্যাকাউন্টে। তো নোটিশটি ডাউনলোড করার জন্য আপনাদেরকে ভিজিট করতে হবে rrbkolkata.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আসার পরেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের RRC CEN 01/2019 লেভেল 1 ক্লিক হেয়ার ফর অল ইম্পর্টেন্ট নোটিশ। আপনারা এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের কাছে এরকম পেজটি খুলে যাবে। তো এখানে 2019 সালের লেভেল 1 পোস্টের সমস্ত নোটিশ এখানে কিন্তু আপডেট করা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন 13/4/2023 আপডেট করা হয়েছে নোটিশ। এখানে ক্লিক হেয়ারে ক্লিক করলে আপনারা আপনাদের মোবাইল বা কম্পিউটার ল্যাপটপে আপনারা নোটিশটি ডাউনলোড করতে পারবেন এবং তার নিচেই রয়েছে লিঙ্ক আপডেট ব্যাংক অ্যাকাউন্ট। আপনারা এখানে যখনই ক্লিক করবেন তো আপনাদের কাছে এরকম ভাবে পেজটি খুলবে। তো দেখতে পাচ্ছেন তো লিঙ্কটি এখনো অ্যাক্টিভ হয়নি, 10টার পর লিঙ্কটি অ্যাক্টিভ হবে। এই লিঙ্ক আপনারা ভিডিওর যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেখান থেকেও পেয়ে যাবেন, বা আপনারা সরাসরি যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে RRB কলকাতার সেখানে এসেও আপনারা এই লিঙ্কে ক্লিক করে আপনাদের যে ডিটেইলস সেটা আপনারা ফিল আপ করতে পারবেন। ফিল আপ করার পরেই কিন্তু আপনাদের যে প্রাপ্য টাকা সেটা আপনারা রিফান্ড পেয়ে যাবেন, আপনাদের কারেন্ট যে ব্যাংক ডিটেইলস গুলো আপনারা দেবেন সেই অ্যাকাউন্টে। বন্ধুরা আপনাদেরকে এই ছোট্ট ইনফরমেশনটি জানানোর ছিল। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি ডিজিটাল পয়েন্ট ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন পরবর্তী এই রিলেটেড আপডেটগুলো পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।